আজকে আমরা অনেকদিন পরে একটা ভিডিও বানাইছি। এনকোর কোয়ালিটি, এনকোর কোম্পানির ফ্যান নিয়ে এসেছি। দেখুন 1200 mm, 2400 টাকা টোটাল কস্ট। আমরা এখন এটার আনবক্সিং করবো। ওকে, এখানে সঙ্গে আনবক্সিং করছেন রিপন। ওকে, দেখুন আমার দোকানে সেটিং হবে এখনই। এখন ফাঁকা আছে, খুব গরম করছে। ওয়েলকাম টু আওয়ার নেক্সট লেভেল। ওকে, আনবক্সিং কন্টিনিউ হচ্ছে। দেখুন এদের বক্স প্যাকেজিং খুব সুন্দর। তো গাইস, এখানে রিপন রয়েছে আর সঙ্গে সঞ্জয় চলে এসছে আমাদের ফ্যান সেটআপের জন্য। সঞ্জয় ফ্যান সেটআপ করবে। এখানেই করবি, এখানে ঘোরা ঘোরা হালকা করে। এক বস্তা আলু ফ্লেক্সিবল আমাদের তার কেনা হয়ে গেছে। গলায় বাঁধবো ঝুলবো, কিছু মনে করো না। সো কিউট। কই ক্যামেরা কই, এই দেখো খুব সুন্দর লাগছে। এরকম করে ফটো নিয়ে যাচ্ছে। খাওয়ার জন্য আমি খাবো।
প্লেট লাগানো কমপ্লিট, অলমোস্ট ফ্যান সেট আপ কমপ্লিট। এটাও লাগবে, ওইখান থেকে ঝুলে যাবেই। এটাটা ব্লু। এটা সেট আপ হয়ে গেছে, এখানে দেখুন এখানে মেন সুইচ। সেট করে দিয়েছে, নেক্সট লেভেলের ফ্যান নাও সেট আপ। এটা রয়েছে এখন, রিবন রয়েছে, আর এখনও ফ্যানের লাগানোর জন্য মইটা এখনও দোকান থেকে বার করা হয়নি। গাইজ আমাদের ফ্যান সেট আপ কমপ্লিট। তো আমরা দেখলাম যে ফ্যান সেট আপ করার পর ফ্যানের হাওয়া খুব সুন্দর, আপনারা এই ফ্যানটা কিনতে পারেন। ওকে, আই রেকমেন্ডেড। গাইজ বাই, টাটা। তারপরে কদিন চলে দেখি, চলার পর